বাইকের 2000 থেকে 2500 কিলোমিটার পর পর এই যে ড্রেন নাটটি দেখতে পাচ্ছেন, এই ড্রেন নাটটি আপনার ভালোভাবে খুলে এটা ড্রেন করে দিবেন। ড্রেন করে দিলে কিন্তু এই যে নিচ দিয়ে তেল পড়তেছে, এই দেখেন এখান দিয়ে কিন্তু তেল পড়তেছে। এটা তেলের সাথে কিন্তু আপনার পানি এবং ময়লাগুলো এভাবে পরিষ্কার করে দিবেন। এটা পরিষ্কার করে দিলে আপনার বাইকে রানিং অবস্থায় ডিস্টার্ব করবে না এবং কার্বোরেটর কিন্তু আপনার জাম হবে না, কার্বোরেটরটা ইজি থাকবে, আপনার বাইকটা অনেক ভালো চলবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।